আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবেন কীভাবে আমার এসওএম বাইকে সার্ভিসিং করায় এবং সামনের ব্রেক প্যাড অ্যান্ড এয়ার ফিল্টার চেঞ্জ করি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন, অনেক ইনফরমেশন আছে ভিডিও শেষে। এসওএম বাইকের এয়ার ফিল্টারের দাম হচ্ছে 680 টাকা, আর সামনের ব্রেক প্যাড যে ব্রেক শু ওইটার দাম হচ্ছে পার পিস 400 টাকা, মানে 800 টাকা করে। সবাই ট্রাই করবেন 10,000 না, 7-6 হাজার পর পর এয়ার ফিল্টার চেঞ্জ করার, তাহলে মাইলেজ ভালো পাবেন। এমনি চায়না বাইক, তার উপর যদি আপনারা মেনটেনেন্স না করেন তাহলে মাইলেজ একটু কমই পাবেন। আমার কাছে এখন আমি মাইলেজ পাচ্ছি 37-38-এর মতো। আপনারা কে কত মাইলেজ পাচ্ছেন প্লিজ কমেন্টসে জানাবেন আমাকে, ঠিক আছে? কে কত মাইলেজ পাচ্ছেন ওটা জানাবেন। আমার বাইকের ব্রেক প্যাড প্রায় লাগানো শেষ, দেখতেই পাচ্ছেন ব্রেক লাগানো শেষ প্রায়। এখন এটা ফিটিং করে দিলে আমার ব্রেক প্যাড চেঞ্জ হয়ে যাবে। আপনারা যদি চান যে না আমরা এত টাকাতে 800 টাকা দিয়ে ব্রেক কিনবো না, ব্রেক প্যাড কিনবো না, আপনারা কি এক কাজ করতে পারেন, আপনারা টেস্টিং করতে পারেন। টেস্টিং করতে 200 থেকে 250 টাকার মতো লাগবে। যেখানে বাইকটা ঠিক করে মিরপুর বা অন্য কোথাও যেয়ে আপনারা এটা করতে পারেন। যদি কারো নাম্বার লাগে কোথায় বাইক টেস্টিং করে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি নাম্বার দিয়ে দিব। আপনারা যোগাযোগ করে দেখতে পারেন কত টাকা লাগতে পারে। এই হচ্ছে আমার পিছনের ব্রেক শু।
এটার অবস্থা একটু কমে গেছে, এটা আমি পেস্টিং করাবো, কারণ পিছনের যে ব্রেক শু এটার দাম প্রায় 3800 টাকার মতো যাচ্ছে, শোরুমে গিয়েছিলাম আমি। তাই আপনারা ট্রাই করবেন পিছনে যাদের ড্রাম ব্রেক SOM বাইকের, তারা পেস্টিং করে নিতে। পেস্টিং করাতে 400 450 টাকার মতো নেবে। আমি পেস্টিং করাবো, পেস্টিংয়ের ভিডিও যদি চান আপনারা আমি দিতে পারি। পেস্টিং করানোর ভিডিও আমি করে রাখছি, চাইলেই দিয়ে দিব, আমি আপলোড করবো। পেস্টিং করালে তো ঠিক আছে না? না ওই যে এদিকে আব্দুল্লাহপুর, ওই আব্দুল্লাহপুর থেকে করাইতে হবে। গেছিলাম না কালকে, পরশু দিন করে